আর একটা নিলেও মানে আমরা যারা 8টা 10টা নিয়ে আমাদের কাছে ব্যবসা করে তারা যে রেটে নেয় আপনাদেরকে ওই রেটেই দিয়ে দেবো রোজার মাসে। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে দিব। ঢাকা সিটির মধ্যে হলে একদম হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর ঢাকা সিটির বাইরে হলে একদম আপনার লোকেশনের কাছাকাছি যেখানে কুরিয়ার পয়েন্ট আছে কুরিয়ার পয়েন্ট পর্যন্ত পেয়ে যাবেন। অ্যাক্সেসরিজ সেটিং সবকিছু ফ্রি কোনো কারণ যে মসজিদ মাদ্রাসার জন্য যদি কেউ নিতে চান তাহলে কিন্তু কোম্পানির যে প্রোগ্রাম থাকে ওই প্রোগ্রামে কিন্তু আমরা এসে দিয়ে দিব, ওখান থেকে কোনো লাভ করবো না। আচ্ছা, আপনার ভিডিও দেখে যদি অবশ্যই আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, প্লাস সাবস্ক্রাইব করে ওই যে ওটা স্ক্রিনশট দিলে আমি ডেলিভারিটা ফ্রি করে দেবো। ওয়াইফাই সুবিধা হচ্ছে আপনার ভয়েস কন্ট্রোল, এটা আপনি রুমে ঢুকে বলবেন হে ভীষণ ট্রান অন এসি, এসি চালু হয়ে যাবে। যে আমাদের এসি গুলো পারচেজ করতে হলে আসতে হবে সময়ের পর ইলেকট্রনিক্সের ঠিকানা হচ্ছে ধলপুর বউবাজারের মাথায়, সায়দাবাদ যাত্রাবাড়ি ঢাকা। ধলপুর বউবাজারের মাথায় আসলে আমাদের শোরুমটা দেখতে পাবেন। রুবেল ভাই শুরু করি। যে সর্বপ্রথম আমাদের 3টা সাইজের 9টা ভেরিয়েশন হয়, ধরেন 1 টন 1.5 টন 2 টন। আচ্ছা, তাছাড়াও ইন্ডাস্ট্রিয়াল এসি গুলো আছে আমাদের কাছে, যারা লাগবে তারা নক করতে পারবেন স্ক্রিনে দেওয়া নম্বরে। তবে এগুলাই ফ্যামিলি বাসায় ইউজ হয়, তো এগুলাই আমরা মানে হোম অ্যাপ্লায়েন্সের জন্য এগুলাই বেস্ট। জি, বা ফ্যামিলি বাসায় বা এগুলাই ইউজ বেশি। আর এটা হচ্ছে 1 টন নন ইনভার্টার। 1 টন নন ইনভার্টার। আচ্ছা, আরেকটা জিনিস আমি বলে দেই, যদিও ভিডিওটা একটু লং হবে কিন্তু এটা আপনার জানা খুব জরুরি। আপনি এসি যে কোনো কোম্পানি পারচেজ করতে পারেন, কিন্তু আপনি ভিডিওটা দেখলে আপনার উপকার হবে। আপনি টাকা দিয়ে কেন শুধু বিপদ কিনবেন? হ্যাঁ, আপনি যখন একটা এসি কিনবেন তখন অবশ্যই আপনি রুমটা মাপবেন, দৈর্ঘ্য মাপবেন, প্রস্থ মাপবেন, মেপে দেখবেন এটা কত স্কোয়ার ফিট হয়। মানে দৈর্ঘ্য আর প্রস্থ গুণ দিবেন, যদি ওটা স্কোয়ার ফিট বের হয়ে যাবে। তাহলে আপনার যে 1 টন এসি হবে আপনার সর্বোচ্চ 100 থেকে 110 স্কোয়ার ফিটে 1 টন, এর উপরে আর লাগাবেন না। এর উপরে যদি লাগান এটা ব্লাস্ট হওয়ার সম্ভাবনা থাকে, কারণ এটা কম্প্রেসার লোড নিতে পারবে না। হয়তো বলবে যে আমি তো লাগাইছি আমার চলতেছে, ওটা আপনার কপাল ভালো, কিন্তু এটা একটা রিস্ক। আপনি কেন টাকা দিয়ে রিস্কের মধ্যে থাকবেন? আর 150 স্কোয়ার ফিটের মধ্যে যদি হয় তাহলে 150 থেকে 160 স্কোয়ার ফিট 1.5 টন। আর দুটোটা হচ্ছে 200 থেকে 210 স্কোয়ার ফিট। 200 থেকে 210, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড প্যাকেজ। মানে এর কম হলে অসুবিধা নেই, কিন্তু বেশিতে আপনারা কখনোই যাবেন না। কারণ আপনার 130 স্কোয়ার ফিট হয়ে গেলে বা 20 স্কোয়ার ফিট হলে অবশ্যই 1.5 টন লাগাই নেবেন, তাহলে আপনার বিদ্যুৎ বিলও কম আসবে, আপনিও রিস্ক মুক্ত থাকলেন। যে এটা অবশ্যই আপনারা ফলো করবেন। আর ভীষণ যেহেতু আমাদের ওই যে নিজস্ব ওদের কোম্পানি ইঞ্জিনিয়ার দিয়ে লাগা দেওয়া হয়, ওরা এই জিনিসটা রুলস ফলো করে। অন্যান্য কোম্পানি দেখা যায় আপনার লোকাল টেকনিশিয়ান দিয়ে লাগাই দিলেন, আপনি যেটা কিনছেন সে ওটাই লাগাই দিবে, কোনো নেই। কিন্তু ভীষণ অবশ্যই আপনাকে ওই রুলস গুলো ফলো করে তারপরে লাগাইতে হবে। অর্থাৎ একটা ঘরের জন্য কতটুকু মানে একটা 1 টনের জন্য আদর্শ কতটুকু পরিমাপ সেটা ওই ইঞ্জিনিয়াররা সেটআপ করে লাগাই দিবে, এই তো। তো আপনি এসি অর্ডার করার আগে অবশ্যই আপনি মেপে নেবেন, কারণ হয়তো আপনি কিনছেন কক্সবাজার থেকে, আমি এসিটা পাঠিয়ে দিলাম, পরে আমার ইঞ্জিনিয়ার গিয়ে দেখলো যে এটা না, এখানে 1 টন হবে 1.5 টন লাগবে, তো এটা একটা প্যারেশনের বিষয়। এই জন্য অবশ্যই মাপবেন। এই যে আমি ফিতা দেখাই দিই, এই যে এইভাবে দৈর্ঘ্যটা মাপবেন কত ইঞ্চি হয়, আবার প্রস্থ মাপবেন কত ইঞ্চি হয়, মাপার পরে ওটা গুণ দিয়ে দিবেন। ধরেন কথার কথা 10/11 হলো, তাহলে 110 স্কোয়ার ফিট, 12/12 হলে 144 স্কোয়ার ফিট, এটাই। আচ্ছা, ঠিক আছে। এটা হচ্ছে একটা নন ইনভার্টার। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 47,900 টাকা, 47,900। কিন্তু আমরা সর্বোচ্চ 18% ডিসকাউন্ট, সর্বোচ্চ। এটা কিন্তু আপনি সারা বাংলাদেশ পই করে খুঁজলে এই ডিসকাউন্টটা পাবেন না। 18% ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 39,300 টাকা। 39,300 টাকা 1 টনের নন ইনভার্টার, মানে 40,000 এর নিচে। 40,000 এর নিচে। আচ্ছা, এটা চ্যালেঞ্জ প্রাইস তো? চ্যালেঞ্জ প্রাইস, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস। আবার এটা হচ্ছে আপনার এর মধ্যে কিন্তু আর কোনো খরচ নেই। আপনি যে কোনো কোম্পানি এসে কিনেন আর 4,000 টাকা খরচ আছে। 39,300 এর মধ্যে সবকিছু কভার আছে। এটা হচ্ছে 1 টনটা হচ্ছে আপনার 100 থেকে 110 স্কোয়ার ফিটের মধ্যেই লাগবে। আর এটার মধ্যে ইনভার্টার, যেটা শুধু ইনভার্টার, এটা ওটার প্রাইস হচ্ছে 52,400। আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো হলো মাত্র 42,900 টাকা। 42,900 টাকা 1 টন ইনভার্টার এসি। 1 টন ইনভার্টার এসি। যে এরপরে 1 টন ওয়াইফাই যেটা আছে, ওয়াইফাই সুবিধা হচ্ছে আপনার ভয়েস কন্ট্রোল। এটা আপনি রুমে ঢুকে বলবেন হে ভীষণ ট্রান অন এসি, এসি চালু হয়ে যাবে। বা আপনার মোবাইল থেকে, আপনি অফিস থেকে বের হলেন, মোবাইলে দিয়ে এসিটা চালু করে দিলেন, এসি চালু হয়ে থাকবে, রুম ঠান্ডা থাকবে, বা আপনি রুমে ঢুকে একদম রিল্যাক্স করতে পারবেন। আচ্ছা, এটা হলো ওয়াইফাই সুবিধা। আর আরো একটা সুবিধা আছে, এটা হিটিং কুলিং। আপনি সারা বছরই আপনার এসিটা ইউজ হবে। গরমের মধ্যে ঠান্ডা, ঠান্ডার মধ্যে গরম, গরমের মধ্যে অতিরিক্ত ঠান্ডা, আর শীতের মধ্যে অতিরিক্ত গরম। আচ্ছা, একটা পয়েন্টে কথা বললেন যে মোবাইলের মাধ্যমে অন অফ করা যাবে, তাহলে তো অনেকটা প্যারা কম হয়, অনেক বাচ্চারা দুষ্টামি করে চালু করে অফ করে, আপনি ওইখান থেকে অফ করে দিতে পারেন, মোবাইল দিয়ে অফ করে দিতে পারবেন, আপনি সবকিছু ডাটা দেখতে পারবেন মোবাইলে। আচ্ছা, ঠিক আছে। ওয়াইফাইটা মনে হয় একটু আপডেটেড, দামও কিন্তু রিজনেবল। ইনভার্টার থেকে মাত্র এমআরপি তে 2,000 টাকা বেশি, 54,400। আমরা এটা 18% ডিসকাউন্ট দিয়ে রাখবো
মাত্র ৪৪,৬০০ টাকা পায়। মানে তাহলে তো মানে ১৭০০ টাকা মানে ওয়াইফাইটা নেওয়াটা বেটার ১৭০০ টাকা হিসাবে। অনেকে পছন্দ করে না, আমার তো ফাংশনের দরকার না, ইনভার্টারে যে যেটা পছন্দ করে অসুবিধা নেই, আমাদের কাছে দুটোই अवेलेबल রয়েছে। ঠিক আছে। এটা হচ্ছে ১.৫ টন ইনভার্টার। আচ্ছা, এটা হচ্ছে ১০০ থেকে ১৫০ থেকে ১৬০ স্কয়ার ফিটের মধ্যে রুমের জন্য পারফেক্ট। আমি আবারো বারবার বলতেছি যাতে আপনি একটা এসি কিনে আপনি রিস্কে না থাকেন। এটা হচ্ছে এটার এমআরপি হচ্ছে বর্তমান বাজার মূল্য হচ্ছে ইনভার্টার যেটা এটা হচ্ছে ৭২,৪০০ আমরা 18% ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র ৫৯,৪০০ টাকা। ৫৯,৪০০ টাকা ১.৫ টন ইনভার্টার এসি। আচ্ছা, ৫৯,৪০০ টাকা ১.৫ টন ইনভার্টার এসি। এর পরবর্তী নন ইনভার্টার যেটা ওটা হচ্ছে ৬২,৯০০ টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো হলো মাত্র ৫১,৫০০ টাকা। ৫১,৫০০ টাকা, মাত্র ৫১,৫০০ টাকা। জি আচ্ছা। এরপর ওয়াইফাই যেটা ওয়াইফাই ৭৪,৪০০ টাকা, আমরা 18% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র ৬১,০০০ টাকা। ৬১,০০০ টাকা, মাত্র ৬১,০০০ টাকা ১.৫ টন ওয়াইফাই এসি প্লাস ভয়েস কন্ট্রোল, হিটিং, কুলিং সব পেয়ে যাবেন। অর্থাৎ আপনার হিটার কিনা লাগবে না, রুম হিটার কিনা লাগবে। ঠিক আছে, আপনার রাত্রে বেলা ছেড়ে রাখবেন, শীতের মধ্যে প্রচন্ড শীতের মধ্যে আপনার গরম লাগবে, মানে খালি গায়ে ঘুরতে মনে হচ্ছে এরকম গরম হয়ে যাবে। এরপর আছে যে ২ টন ইনভার্টার হিটিং কুলিং ভয়েস কন্ট্রোল। আর ভীষণের এসি গুলোতে হয় কি আপনার অনেকে অ্যালার্জি থাকে, ঠান্ডার অ্যালার্জি থাকে। ভীষণের প্রত্যেকটা এসিতে যেহেতু উন্নত মানের গ্যাস ইউজ করা হয়েছে, এটা ফাস্ট ফ্রিজিং মানে ফাস্ট খুব দ্রুত ঠান্ডা করে। এটা কিন্তু আপনার অ্যালার্জি থেকে আপনার অ্যালার্জি লাগবে না। আপনার ঠান্ডার মধ্যে থাকলে একটা অনেকে অ্যালার্জি থাকে, ওই অ্যালার্জিটা থাকবে না ভীষণ এসি ব্যবহার করলে। আরো অনেকগুলো সুযোগ সুবিধা আছে, সবকিছু মানে এটা খুব সহজে আপনি নিজেই পরিষ্কার করতে পারবেন। আচ্ছা, মানে এত নেই তারা না, আমি ইনটেক তো খুলে দেয়, এটা টান দিলে খুলে যাবে, খুলে আপনি নিজেই পরিষ্কার করতে পারবেন। আচ্ছা, নিজেই পরিষ্কার করা যাবে। আচ্ছা। আর ভীষণের এসিতে কিন্তু শীতকালের মধ্যে আর একটা বলে দিই, শীতকালের মধ্যে ১ সপ্তাহের জন্য একটা অফার দিয়ে থাকে, মানে ক্লিনিং সার্ভিস, যেটা আপনারা চাইলে প্রতি বছরই এই সুবিধাটা নিতে পারেন। মানে শীতের মধ্যে ১ সপ্তাহ মানে একদম ফ্রিতে ক্লিনিং করে দেয়। এটা ফোন দিলেই ওনারা চলে আসবে। হ্যাঁ, ওটা একটা ক্যাম্পেইন যখন ছাড়বে তখন এটা ফলো করবেন। আচ্ছা, এটা কিন্তু ভালো একটা সুন্দর একটা সুযোগ। ঠিক আছে, মানে ওই যে আমি কোনো টাকা লাগে না, জি টোটালি ফ্রি। জি মানে আপনার ইনভার্টার যেগুলো ওগুলোর কম্প্রেসার গ্যারান্টি ১০ বছর, স্পেয়ার পার্টস ২ বছর, ফ্রি হোম সার্ভিস ২ বছর, ক্লিনিং সার্ভিস কিন্তু কাগজে কলমে ১ বছর দিচ্ছে। ১ বছর কিন্তু আপনি চাইলে প্রতি বছরই করে নিতে পারছেন, যখন যে ক্যাম্পেইনটা ছাড়ে ওই ক্যাম্পেইনে ফলো করতে হবে। জি। আর এবার দামে আছে এই ২ টন এগুলো আসলে মসজিদের জন্য বেশি লাগে। মসজিদের জন্য আমি আবার বলতেছি, কেউ যদি নেয় তাহলে একদম পার্সেস মূল্য রাখবো, আমাদের যে পার্সেস মূল্য ওই মূল্য রাখবো, মানে কোম্পানির যে প্রোগ্রাম থাকবে আর ওই প্রোগ্রামে। আচ্ছা, এটার বর্তমান যে হিটিং কোয়ালিটি ৮৪,৪০০, আমরা 18% ডিসকাউন্ট দিয়ে রাখবো হলো ৬৯,২০০ টাকা। ৬৯,২০০ টাকা। এটা নন ইনভার্টারটা না, ইনভার্টার ওয়াইফাই ভয়েস কন্ট্রোল। ও আচ্ছা, ইনভার্টার তাহলে তো ভাই ২ টন নেওয়াটা বেটার। যদি একটু রুম বড় হয় তাহলে তো এটা অনেক রিজনেবল হইছে। জি, রিজনেবল। জি। আর এটা শুধু ইনভার্টার যেটা, এটা ৮২,৪০০, আমরা 18% ডিসকাউন্ট দিয়ে রাখবো ৬৭,৫০০ টাকা। ইনভার্টার হচ্ছে ৬৭,৫০০ টাকা। ৬৭,৫০০ টাকা। ২ টন নন ইনভার্টারের বর্তমান বাজার মূল্য হচ্ছে ৭৫,৯০০, আমরা এটা 18% ডিসকাউন্ট দিয়ে রাখবো ৬২,২০০ টাকা মাত্র। ৬২,২০০ টাকা ২ টন নন ইনভার্টার। জি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ মাত্র ৫০০। মাত্র সারা বাংলাদেশে, ঢাকা সিটির মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন বাসা নিচ পর্যন্ত, আর ঢাকা সিটি বাইরে কুরিয়ার পয়েন্ট পর্যন্ত ৫০০ টাকা পেয়ে যাবেন। এখন আমার প্রশ্ন হচ্ছে ভাই, এই রোজার মাসে কষ্ট করে ভিডিও করতে আসছি, প্রচন্ড গরমে আপনার বাসায় তো আপনার শোরুমেতে এসি আছে, ঠান্ডা লাগতেছে, আর বাসা গিয়ে তো গরম লাগবো, তো অনেক ভাইরা রোজার মাসে নিব, সেই ক্ষেত্রে আপনি এত বড় একটা শপ, এত বড় একটা শোরুম, আমার ভিডিও দেখে আসলে আপনি কি অফার দিবেন? একটা তো কিছু দেওয়া লাগে। আচ্ছা, আপনার ভিডিও দেখে যদি অবশ্যই আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, প্লাস আমাকে স্ক্রিনশট দিবে সাবস্ক্রাইব করছি, এবং চ্যানেলের নাম বললে আমাকে তো স্ক্রিনশট যদি দিয়ে দেয় তাহলে আমি কিন্তু বুঝে যাবো কার ভিডিও দেখছেন। অবশ্যই সাবস্ক্রাইব করে ওই যে ওটা স্ক্রিনশট দিলে আমি ডেলিভারিটা ফ্রি করে দেবো। ডেলিভারিটা শুধুমাত্র আপনার সাবস্ক্রাইবারদের। এনি এরিয়া ঢাকার বাইরে একবার সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রাঙ্গামাটি থেকে পাথুরিয়া, রাঙ্গামাটি থেকে বান্দরবন, যেখানে না। তো দর্শক যারা নাইম নিজাম চ্যানেলটি সাবস্ক্রাইব করে রুবেল ভাইকে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠাবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। বাংলাদেশের যে কোনো প্রান্তে যেইখানে কুরিয়ার পয়েন্ট আছে ওই প্রান্তে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এছাড়াও ভীষণের কোম্পানির পক্ষ থেকে ইনস্টলমেন্ট, তার ক্লাম যা আছে 10 মিটার পর্যন্ত 10 ফিট পর্যন্ত সম্পূর্ণ ফ্রি। আমি যে প্রাইসটা বলছি এই প্রাইসের ভিতরে আপনার আর কোনো টাকা পয়সা লাগবে না, লাগবে না। এবং
ভীষণ কোম্পানিকে চিনার দরকার নাই, রুবেল ভাইকে চিনবেন। রুবেল ভাই নিজ দায়িত্বে আপনাকে এই কাজটা করে দিবে। যারা প্রবাসী ভাইরা রয়েছেন অবশ্যই তার সাথে পার্সোনাল কথা বলবেন, ইনশাআল্লাহ চ্যানেলের নাম বললে যতটুকু সম্ভব আপনাকে অনার করার চেষ্টা করবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ প্রবাসীদের জন্য আরেকটা অনারিয়াম করা থাকবে ইনশাআল্লাহ। থাকবে না? অবশ্যই যে সাবস্ক্রাইব করে আপনাকে স্ক্রিনশটটা দেব। ঠিক আছে।